হাই ডিয়ার ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে নতুন একটি বিজনেস নিয়ে হাজির হলাম। সেটা হলো কীভাবে কোয়েল পাখি খামার উৎপাদন করব। এটা আমার প্রথম বিজনেস, তাই আমি আজ আপনাদের সেই খামারটি দেখাবো। চলুন তাহলে আমরা দেখে নিই সেই খামারটি। হ্যালো গাইস, এটাই হলো আমার সেই প্রজেক্ট কোয়েল পাখির খামার। এটা হলো পানি রাখার বোতল, এখানে পানি দেওয়া হয়। আর এটা হলো খাদ্য, এখানে খাদ্য দেওয়া হয়, খাদ্যর স্থল। এগুলো হচ্ছে খাদ্য, এগুলো খাদ্য দেব। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে টুকরো টুকরো করে খাদ্য খাচ্ছে কোয়েল পাখিরা।